সেবার নাটোরেই শেষ আলাপ হয়েছিল আমাদের। এতদিন কোথায় ছিলেন এর উত্তর পাইনি কোনো। এক বিহ্বলতা দৃষ্টি দেখেছিলাম শুধু, হাজার বছরের গভীর স্তব্ধতা দেখেছিলাম ক্লান্ত কবি চোখে। বোধহয় হৃদয় ডুবিয়ে শুষে নিচ্ছিলেন মুগ্ধতা, খুঁজে নিচ্ছিলেন আপনার দুদণ্ড শান্তি। তখনও বুঝিনি, বিশ্বাস করুন, আমি বুঝে উঠতে পারিনি আমার এই সাধারণ রূপ যুগ যুগান্তরের প্রেমিকা সত্তা হবে। ওরা তো জানলই না কবি, আমার এই পিঠ ছড়ানো চুল যা তুমি বিদিশার নিশা বলেছ, তাতে কখনো সুগন্ধির সুবাস ছড়াতে পারিনি। যে শ্রাবস্তির কারুকার্য করা নিখুঁত রূপ এঁকেছ, ওরা তো জানতেই পারল না সে মুখে টিকলো নাকের ঐশ্বর্য ছিল না, চোখে পড়ার মতো মুক্তরাশি ছড়ানো হাসি ছিল না। আর ওই যে তুমি পাখির নীড়ের মতো চোখ বলে গেছো, ওরা কি জানে কবি সে চোখে অশ্রু মেশানো সস্তার কাজল লেপটেছিল? শুধু তুমি, শুধু তুমি ভালোবাসলে বলে আমি প্রেমিকা হলাম। সেই কতদিন আগে তোমার মৃত্যু শুনেছি, কিন্তু আমি যে এখনো এখনো হাজার বছর বনলতা সেন হয়ে বেঁচে থাকবো। যে সৌন্দর্য পরে ওরা মোহিত হয়, সেই সৌন্দর্যের উৎস জানতে ওরা যে বড় ব্যাকুল। তুমি ওদের বলে গেলে না কেন কবি? আমি মানবী নই, বধূ নই, বারাঙ্গনা নই, প্রেমিকা। শুধু প্রেমিকা হয়ে তোমার ক্লান্তি ঘুচিয়েছি। তোমার হাজার বছরের দগ্ধ হৃদয়ে পোড়া প্রেমে আমার জন্ম। আমার মৃত্যু নেই, প্রেম যে মরে না। কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।